আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই স্বাগতম স্ট্রিট ব্লগ চ্যানেলও। আর আপনারা যেটা দেখছেন আমার গত ভিডিওতে আমার ছাগলের একটা খামার তৈরি করা হয়েছে আমার বাসার পাশেও। তো আপনারা সবাই হয়তো জানেন ছাগল আমরা নবিয়ে ফালতা, ছাগল ফালা সুন্নত একটা জবর খাম। এখন বার হয়েছে আর কি ছাগলের দাম। আমার ছাগলের গড় তৈরি হয়ে গেছে। এখন দেখলাম একটা ছাগলের খামারও ছাগলের না জায়গার আমরা আইসি এখন ছাগলের খামারও ছাগল নাট তান বাসায় এনে একজন মহিলা ছাগল ফার্ম। ওগুন আমার খামারও লাগলো হয়েছে। সবাই দোয়া করবে যে ঘাস খার। শহরের মাঝেও আমার এই খালি প্লট দেখায়। তো শহরে ছাগল পালন করা একটা টাফ, বিশেষ করে এখন খালি জায়গা পাওয়া যায় না বা ঘাস তেমন একটা পাওয়া যায় না, ঘাস কিনে না লাগে। আমার এই খালি প্লটে প্রচুর ঘাস আছে। আপনারা সিনিয়র আওকা, এই ছাগলের নাম হইল জ্যোতি, এর নাম হইল খুশি। হতো তাই না? হ্যাঁ করেছে লাইরা, এর নাম হইল খুশি। আর ওইলা জ্যোতি। দুপুর সময় হালকা বাত না থাও গুগু আর নতুন জায়গা নতুন পরিবেশ হয়ে দ্বারা অ্যাডজাস্ট কর আস্তে আস্তে। তাহলে বান্ধিয়া রাখা আস্তে আস্তে বান্ধা খুলিয়া দিয়ে আমরা ছাড়িয়ে রাখবো। ভাত খুব শখ করি খার। দুই দুগিয়া বই আইছে খেতের মাছ খেলো। হ্যাঁ খেতের মাছ খেলো কইছে।